Hello everyone, welcome to our channel Easy Bengali Home Cooking. দুই জায়ের রান্নাঘর। পরিমাণ মতো তেল দিলাম, সামান্য জিরে দিলাম, সামান্য পাঁচফোড়ন দিলাম, একটা শুকনো লঙ্কা ছিঁড়ে দিলাম, দুটো তেজপাতা দিলাম, মুলোগুলো দিয়ে দিলাম। এটাতে আমি দুটো মুলো কেটে রেখেছি। সামান্য ভাজা ভাজা করলে তারপর বেগুনগুলো দিয়ে দিলাম। এটাতে আমি 1.5টা বেগুন কেটে রেখেছি। সামান্য পরিমাণ নুন দিলাম। এরপর বেগুনের তরকারিতে দেওয়ার জন্য আমি একটু সর্ষে লঙ্কা ছিঁড়ে বেটে নিচ্ছি। মুলো আর বেগুন আধ ভাজা হলে মুলো শাকগুলোকে দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা কমিয়ে দাও। একটু হলুদ গুঁড়ো দিলাম। সরষে লঙ্কা বাটা দিলাম, একটু কম হচ্ছে, একটু সামান্য দিলাম। সামান্য একটু জল দিলাম। গ্যাসের আঁচটা কম করে একটু ঢাকা দিয়ে দিন। দুটো কাঁচা লঙ্কা, সামান্য চিনি, ঘি অ্যাড করলাম। ঢাকা দিয়ে দিলাম। দেখেই মনে হচ্ছে সিদ্ধ হয়ে গেছে। আমরা এবার এটা নামিয়ে নেব। মূলো, বেগুন ও মূলো শাকের চচ্চড়ি রেডি। আপনারা প্লিজ বাড়িতে একবার ট্রাই করবেন, দেখবেন এটা ভাত ও রুটির সাথে অবশ্যই ভালো লাগবে। প্লিজ আমার রেসিপিটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন আর বেল আইকনটি ক্লিক করবেন। ধন্যবাদ।